আপনাকে আমি যতই আপন করতে চাই না কেন, আপনি আমারে কখনোই করতে চান নাই আপন। মিথ্যা একটা অপবাদ দিয়া কইরা দিয়া গেলেন আমারে জিন্দা দাফন। এত পাশান কেমনে হইলা? তুমি না আমারে জান বইলা ডাকতা। তোমাকে ভালোবেসে যে কষ্ট আমি সহ্য করছি, ওই কষ্ট আমার মা বাবাও আমার কখনো দিই নাই। যার জন্য হাসতে চেয়েছিলাম, সেই চোখ ভরা কান্না উপহার দিয়ে গেল। কিছু করার নাই রে ভাই, মানুষটা অনেক শখের ছিল। এখন নিজেকে নিজে প্রশ্ন করতেছি, সে কি আমার ছিল? তাহলে কেন সে ছাড়িয়া গেল? আমি ভালো নাই তোমার ছাড়া, শত কোলা হলেও আমি তোমার অনুপস্থিতি টের পাই। কই তুমি? আমার একটাই প্রশ্ন তোমার কাছে, আমায় ভালোবাসলে না কেন? আমি চলে গেলে তুমি কান্না করিও না। আমি সাধারণ, আমার পাশে তোমায় মানায় না। নিজেকে নিজের মতো করে নিছি। এখন যে যাই বলুক, আমার নিজের স্বপ্ন আমি নিজেই পূরণ করতেছি। ওহে আমার শখের পুরুষ, তুমি অন্য নারীকে ভালোবেসে করলে ভাগ্যবতী, আর আমাকে ধ্বংস করে আমাকে করলে ধ্বংসবতী। কেউ বুঝে না আমারে, বুঝার মতো একটা মানুষ পাইছিলাম তোমারে, সেই কিনা তুমি বলো ভুলা যাও আমারে। চলে গেলে চলে যাও, আর তোমারে আমি আর বাধা দিব না। একটা মানুষ এর চেয়ে আর কত ভালোবাসতে পারে সেটা আর আমি জানি না। ভালো থাইকো তুমি, তোমার আর বিরক্ত করবো না আমি। আমাকে ধ্বংস করাই কি তোমার উদ্দেশ্য ছিল? যদি এটা তোমার উদ্দেশ্য হয়ে থাকে, তাহলে বলবো তোমার উদ্দেশ্য সফল হয়েছে। বাবা খুঁড়তাছে কবর, মা দেখতাছে লাশ, বাইকার তাছে বাস, মা চিৎকার দিয়ে বলতেছি, হে প্রেমিক, একবারের জন্য দেখতে আসিস না আমার ছেলের লাশ। কত স্বপ্ন ছিল আমি তোমাকে পেয়ে যাব, কিন্তু কে জানতো এত তাড়াতাড়ি আমি তোমার মতো একজন মানুষকে হারিয়ে ফেলবো। আমি হারাইছি তোরে, আর তুই সুখে আছো অন্য কারো বুকে। আমি আমারে মেরে লাইছি তোর প্যারা লয়া বুকে। আঘাত পেতে পেতে মনটা ক্ষত হইয়া গেছে, এবং নিজেই নিজেকে বারবার আঘাত করছি, তবুও হতভাগা মরি না আমি। সুন্দর করে তোমায় সাজায় রাখবো মায়াবতী, তুমি একবার বুঝা নিও। ভালোবাসতে পারি না তো কি হয়েছে, আমি সত্যি আপনার আপন করে নিব। যাও, সব শেষ। এবার আমিও দেখবো আমার মতো যতন করে কে তোমারে ভালোবাসে। খোদা হাফেজ।